আজকে আমি আপনাদের একটা কিচেন কিং মশলা দেখাচ্ছি, যে মশলাটা 5 বিসুলি দিয়ে তৈরি করব এবং সেই মশলাটা আপনি যে কোনো খাবারে দেবেন সেটাই টেস্টফুল হয়ে উঠবে। সব রকম সবজিটা আপনি দিতে পারেন এবং সেই সবজিটা এতটাই এই মশলা দেওয়ার ফলে সুস্বাদু হয়ে উঠবে, আপনি সেটা দেখুন। প্রথমে তেজপাতাটাকে একটু ভেজে নিচ্ছি। এরপরে দেব আমি গোটা ধনে দিলাম অনেকটাই, প্রায় আমরা 200 গ্রাম মতন দিলাম, কারণ এটা আমি 6 মাসের জন্য মশলাটা তৈরি করে রাখছি। আমি রেগুলার মশলা বাটি না, আমি এই মশলা তৈরি করে রেখে দিই, আমি 6 মাস ধরে সেই মশলাটা চালাই। তার জন্য আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়, ইজি হয় এবং টেস্টিও হয়। এটাই হচ্ছে সব তরকারি মশলা, যেটাকে বলা হয় কিচেন কিং। এইবার দিচ্ছি আমি গোটা জিরে। প্রথমে গোটা তেজপাতা দিয়েছি, গোটা ধনে দিয়েছি, এবার দিচ্ছি গোটা জিরে। 1 প্যাকেট দিলাম, এগুলো কত প্যাকেট আমি জানি না, আমি একটা মোটামুটি আন্দাজ মতন দিয়ে করে রেখে দিচ্ছি। জিরা আর 1 প্যাকেট জিরা। প্যাকেটের জিরাগুলো 100 করে কি কত করে থাকে আমি ঠিক বলতে পারবো না। 200 ধনে দিয়েছি, 200 জিরে দিলাম। পুরো 6 মাসের মশলা হয়ে যাবে, একটুও খারাপ হবে না। আপনার রান্না এত ইজি হয়ে যাবে শুধু যদি মশলাটা রেডি করে রেখে দেন আর দুটো আলু সেদ্ধ করে রেখে দেন। খাবার আপনার মুখের কাছে গরম গরম অল টাইম রেডি থাকবে, এতটাই ভালো হয়ে গেল। এবার আমি দিচ্ছি এবারে দিলাম শুধু মৌরি, পুরো 1 প্যাকেট 100 মতন মৌরি দিলাম। এটাকে ভাজবো, খুব পোড়া করবো না, এটাকেও সে হালকাভাবেই ভাজবো, জাস্ট মচমচে করে নেবো। নেওয়ার পর এটাকে আমি গ্রাইন্ড করবো মিক্সিতে। দেখুন কি সুন্দর খুশবু বেরোচ্ছে, এত সুন্দর খুশবু বেরোবে মানে থাকতে পারবেন। এটা আপনি ইচ্ছা করলে কয়েকটা শুকনো লঙ্কাও দিতে পারেন, আমার কাছে নেই তাই আমি দিতে পারলাম না। ভালোই হবে শুকনো লঙ্কা দিলে। এবার দিচ্ছি 5 ফোড়ন, 5 ফোড়ন দিলাম, বাস এখানে হলো ঢেলে দেবো। 5 ফোড়নটা বেশি নয়, কারণ অলরেডি ভ্যারাইটি ফোড়ন তো আমি দিচ্ছি, মৌরি দিচ্ছি, জিরে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। ও হো এটা দিতে হবে, নিয়ে আসতে হবে আমার কালো জিরে। এরপরে দিলাম আমি কালো জিরে, দেখুন পুরো 1 প্যাকেট 100 দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর দেবো আমি মেথি। দেখুন কতটা মশলাটা হবে, যখন করবো দেখতে পাবেন। আরামসে 6 মাস আপনার চলে যাবে, মশলাটা এতটুকু নষ্ট হবে না, এতটুকু স্বাদ যাবে না, যত থাকবে তত স্বাদ যেন আপনি ঘুরে পাবেন। এতটাই ভালো যে ভাজছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আপনাকে কী বলবো। এবারে দিলাম মেথি। মেথিটা দিলে দেখবেন তরকারির টেস্টই আলাদা হয়ে যায়। এই দেখুন, খুব বেশি মেথিটা দেবেন না, ধরুন এটা 100 গ্রাম আছে, আমি হয়তো 50 গ্রাম দিলাম, কারণ বেশি মেথি দিলে তেতে হয়ে যাবে। এখানে হালকা করে ভালো, আর কিচ্ছু নেই। কয়েকটা শুকনো লঙ্কা থাকলে যদি দিয়ে দেন খুব ভালো হয়, আমার কাছে নেই শুকনো লঙ্কাটা, সেই জন্য দিতে পারলাম না। এত সুন্দর মশলাটা হবে, এই মশলাটার নাম হচ্ছে কিচেন কিং। আপনি ইচ্ছা করলে এর মধ্যে রাঁধুনিও দিতে পারেন, কিন্তু আমি রাঁধুনিটা ঠিক দিই না, ওটা একটা আলাদা স্বাদ, আলাদাভাবেই যখন। কিন্তু জিরে, ধনে, কালো জিরে, 5 ফোড়ন, মৌরি আর হচ্ছে আপনার লাস্টে দিলাম মেথি,
এইগুলো দিয়ে এটাকে হালকা করে ভেজে, খুব ভালো করে লাল করে ভাজবেন না, তাহলে মশলাটা পোড়া টাইপের হয়ে যাবে, আর পোড়া হয়ে গেলে দেখতে তরকারি রঙগুলো কালো লাগবে। জাস্ট আধ কাঁচা মতন ভেজে কড়াই ফেলে রাখবেন, দেখবেন মচমচিয়ে যাবে। তারপরে এটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এই হলো আমার 6 মাসের মশলা। পটপট করেছে, বন্ধ করে দিয়েছি। মশলাটা ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটুখানি ভেঙে নিচ্ছি, তেজপাতাগুলো ভেঙে নিচ্ছি, গুঁড়োনোর সময় ওটা না থাকে। এতটাই মশলা হবে, আপনি আরামসে এটাকে, ঠান্ডা হয়ে গেছে বলে আমি হাতে এটাকে একদম মিশিয়ে নিচ্ছি মচমচে, কিন্তু খুব পোড়া করবেন না। সব রকম মশলা দিলাম, দিয়ে এবার এটাকে গ্রাইন্ড করবো, ভেতরে রাখছি। তা দুবারে হবে মিক্সিতে, একবারে হবে না, দুবার লাগবে। ব্যাস, এটা একবারে করবো। খুলে দেখবেন কতটা হলো, এখনো বাকি আছে। এটা দেখুন কচকচে রয়েছে, এটা ডাস্ট টাইপের হবে। এটাকে জাস্ট 2বার 3বার দরকার হলে মিক্সিটা চালিয়ে এটাকে ডাস্ট করতে হবে, নাহলে কচা কচা থাকবে। দেখুন তেজপাতাগুলো সব গুঁড়িয়ে গেছে, সমস্ত গুঁড়িয়ে গেছে। এই তরকারি মশলাটার সাথে সমস্ত রকম, আপনাকে আর কিচ্ছু দিতেই হবে না, তেজপাতা ফোড়ন পর্যন্ত লাগবে না, এতটাই। মশলাটা থেকে এত সুন্দর খুশবু বেরোচ্ছে। এবার রান্নার পর কি হবে আপনি চিন্তা করুন। দেখুন দেখুন, আধ কচার থেকে আর একটু হয়েছে, আর একবার দিলে ফুল ডাস্ট। এত সুন্দর খুশবু, যে কোনো রান্নায় আপনি একটুখানি ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবেন, রান্নাটার চেহারাও পাল্টে যাবে, রান্নাটার টেস্টও পাল্টে যাবে, এবং আপনার এবং এটা মিক্সিতে করার ফলে গরম হয়ে গেছে। এটাকে আমি ঢেলে রাখবো, ঠান্ডা হলে একটা কাঁচের কন্টেনারের মধ্যে রাখবেন, প্লাস্টিকে রাখবেন না, প্লাস্টিকে রাখলে মশলাটা নষ্ট হয়ে যাবে। আমি যে গরম মশলা করলাম সেটাও আমি কাঁচের কন্টেনারে রেখেছি। এই মশলাটাও যে তৈরি করলেন, আপনি ভাববেন প্লাস্টিকে এতে রেখে দিই, রেগুলার ইউজের জন্য রাখতে পারেন, কিন্তু অনেক দিন স্টোর করার জন্য আপনাকে কাঁচের কন্টেনারে রাখতে হবে। না এখন তুলিস না, আরও হবে। এটাকে আমি 3বার ধরে গ্রাইন্ড করেছি, ফুল ডাস্ট হয়ে গেছে, মিলে গেছে। কিন্তু যেহেতু এটা গ্রাইন্ড করেছি, গরম আছে, সঙ্গে সঙ্গে এটাকে আপনি কৌটোয় ঢালবেন, যথেষ্ট গরম আছে, মিক্সিতেই গরম হয়ে যায় এটা করতে করতে। সেই জন্যে এটাকে আপনি ঢেলে এখন প্রথমে ঠান্ডা করবেন একটা থালায়, পরে এটাকে আপনি কাঁচের একটা পাত্রে রেখে দেবেন, যাতে জিনিসটা নষ্ট না হয়। প্লাস্টিকে রাখবেন না, রেগুলার ইউজের জন্য আপনি অল্প একটুখানি নিয়ে প্লাস্টিকে রাখতে পারেন, কিন্তু পুরোটা স্টোর করবেন কাঁচের পাত্রে। কাঁচের পাত্রে যদি না রাখেন, মশলাটা প্লাস্টিকের গন্ধে নষ্ট হয়ে যাবে। আর কাঁচের পাত্রে যদি আপনি রাখেন, 6 মাস রেখে এটা আপনি আরামসে খান, কোনো রকম হবে না। পুরোটা ছবি এই মশলাটার নাম হচ্ছে কিচেন কিং মশলা, মানে এটা হচ্ছে কিচেনের রাজা। যে কোনো সবজিতে, মাছে, মাংসে, ঝোলে, বিরিয়ানিতে যাতে দেবেন তাতেই টেস্ট, এত সুন্দর গন্ধ ছাড়বে রান্নার, বুঝতেই পারবেন না। সুতরাং এই মশলাটাতে এমন কোনো মশলা নেই, সব দিয়েছি। লঙ্কাটা আপনার ইচ্ছা, আপনি এর মধ্যে দিতেও পারেন, নাও দিতে পারেন, সব রকম দেওয়া হয়েছে। ভীষণ টেস্টি মশলা। দেখবেন এই মশলা যদি রেডি থাকে আর 2টো আলু সেদ্ধ থাকে ঘরে, রান্নাটা 1 সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যায়। রান্না বলে ভয় যে জিনিসটা, সেটা থাকবে না। মশলা মাছ কাটা আগেকার দিনে এইগুলোই সবচেয়ে বড় কাজ। বাস।